অ্যাকচুয়ালি আমি ভারতীয় জনতা পার্টিতে যদিন ছিলাম আমি দেখলাম যে ওদের বুথ স্তরের সংগঠন কোনো কিছু নেই, যা কিছু ওদের উপর থেকে নানা রকম ফাঁকা গলায় বড় বড় কথা বলার মতো আওয়াজ আর কি। খবর দেখতে খবর শুনতে চোখ রাখুন বেঙ্গল স্কুপের পর্দায়। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে আর সব খবরের আপডেট পেতে পাশের বেল আইকনটি প্রেস করুন। ফের ভাঙন বিজেপিতে। এবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষ। কলকাতায় তৃণমূলের দলীয় কার্যালয়ে তাকে উত্তরীয় পরিয়ে হাতে দলীয় পতাকা তুলে দিলেন ব্রাত্য বসু। তার এই পদক্ষেপ বিজেপির প্রতিহিংসামূলক রাজনীতির বিরুদ্ধে প্রতিবাদ বলেই জানালেন তন্ময় ঘোষ। নমস্কার, আমি আজ যা বলবো সেটা খুব সংক্ষেপেই বলছি। আমি প্রথমে ভারতবর্ষের সবচেয়ে জনপ্রিয় মুখ এবং কাজের মানুষ তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি কয়েকটি কথা বলছি। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি সারা বাংলা জুড়ে বিজেপির একটা প্রতিহিংসামূলক রাজনীতি চলছে এবং কিছুদিন আগে যে বিধানসভা ভোট গেল সেখানে দেখলাম একটা জোরপূর্বক বাংলা দখলের চেষ্টা করলো এবং সর্বত্র এরা কেন্দ্রীয় এজেন্সি লাগিয়ে সকলকে ভয় দেখিয়ে বাঙালিদের যে অধিকার তার উপরে একটা হস্তক্ষেপ করার চেষ্টা করছে এবং আমাদের বাংলার ঐতিহ্যকে নষ্ট করার চেষ্টা করছে। এর বিরুদ্ধেই আমার প্রতিবাদ এবং আমি সারা বাংলায় দলমত নির্বিশেষে সমস্ত রকম জনপ্রতিনিধিদের বলবো, এমপি এমএলএ বা পঞ্চায়েত স্তর বা যেখানে যারা আছেন সবাই এই মুহূর্তে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী যে জীবন দিয়ে বাংলার মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে, যে উন্নয়নের কর্মসূচি তিনি এনেছেন দুয়ারে সরকার পাড়ায় সমাধান, তার জন্য তার পাশে আমাদের সকলের দাঁড়িয়ে সার্বিকভাবে বাংলার মানুষের উন্নয়ন করা দরকার এবং এই উন্নয়নে সকলকে সামিল হওয়ার জন্য আমি আহ্বান জানাবো এবং দলমত নির্বিশেষে উনি উন্নয়ন করেন, সকলেরই উন্নয়ন করেন, তাই তাদেরও বলবো কৃতজ্ঞতাবোধ থেকে বিভিন্ন দলের যারা আছেন সকলে এগিয়ে আসুন এবং এই উন্নয়নে সামিল হয়ে বাংলার মানুষের উন্নয়নের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করুন এবং সকলে মিলে আমরা সারা বাংলার উন্নয়ন করি, এইটুকু কথা বলছি। নমস্কার। তন্ময় খুব সংক্ষেপে অনেক ওর যা বক্তব্য বলে দিয়েছে, অর্থাৎ যেটা আমি বলছিলাম যে বিজেপির লোকেরাই, বিজেপির জনপ্রতিনিধিরাই এই যে প্রতিহিংসামূলক রাজনীতি বিজেপির ভোটে হেরে গিয়ে রাজনীতিতে না পেরে, উন্নয়নে না পেরে তাদের এজেন্সি কাজে লাগিয়ে যেভাবে তৃণমূলকে তারা কোণঠাসা করার চেষ্টা করছে, আমরা রাজনৈতিক লড়াই তার বদলে কিন্তু আমরা রাজনৈতিক লড়াই এইভাবে চালিয়ে যাব এবং সেটা বিজেপির এমএলএদেরই সেটা মনে হচ্ছে যে এই সরকার, কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রীয় বিজেপি তারা বাংলা বা বাঙালিকে কোথাও এর মধ্যে দিয়ে ছোট করতে চাইছে। আমি তন্ময় তার প্রতিবাদ জানালো প্রথম, আমরা এই প্রতিবাদকে কর্নিশ জানাই। বিজেপিতে কেউ কাজ করার জন্য নেই, তৃণমূলে যোগ দিয়ে বললেন তন্ময় ঘোষ। সেই সঙ্গে দল নির্বিশেষে সকল এমপি এমএলএদের মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াতে আহ্বান করলেন তিনি। তবে কাকে দলে নেওয়া হবে সেই বিষয়ে দলীয় নেত্রী শেষ সিদ্ধান্ত নেবেন বলে জানালেন ব্রাত্য বসু। অ্যাকচুয়ালি আমি ভারতীয় জনতা পার্টিতে যদিন ছিলাম আমি দেখলাম যে ওদের বুথ স্তরের সংগঠন কোনো কিছু নেই, যা কিছু ওদের উপর থেকে নানা রকম ফাঁকা গলায় বড় বড় কথা বলার মতো আওয়াজ আর কি, কিন্তু কাজ করার দিকে নেই। তো সেই হিসাবে 200 তাদের কোনো দিনই সাকসেসফুল হবে না, এটা সবাই জেনেই গেছিলো। যে যার নিজের নিজের ক্রেডিটে জিতেছে, এতে ওদের দলের কোনো করিজমা আছে বলে আমি মনে করি না। আমি সকলকেই আহ্বান জানাচ্ছি, সকলেই যেন এই মুহূর্তে যেভাবে উন্নয়নে কর্মকাণ্ড চলছে সারা বাংলা জুড়ে, দুয়ারে সরকার, যেখানে লক্ষ্মী ভাণ্ডার তো একটা অভূতপূর্ব একটা স্কিম, যেটা সারা বাংলা ছাড়াও আপনি ধরতে পারেন সারা ভারতবর্ষের মানুষের কাছে পরিচিত হয়ে গেছে ওই স্কিমের নাম।
তো সকলে মিলে এগিয়ে আসুন এবং সকলেই উন্নয়নে সামিল হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করুন, এটাই আমি আহ্বান করছি সকলকে। এই আহ্বান মানে পরিষ্কার করে আমি আপনার প্রশ্নের উত্তর, আপনি যে প্রশ্নটা করলেন, উনি কিন্তু প্রকাশ্য আহ্বান করছেন, উনি এমন না যে গোপন আহ্বান করছেন, বা ওনার কাজ সেটাও না যে সবার সঙ্গে কথা বলা, কারণ ওনারাই আমাদের সঙ্গে যোগাযোগ করছেন। ফলে এই আহ্বান আমাদের সবার জন্যই থাকবে, আহ্বান সবার জন্যই থাকবে। কাকে নেওয়া হবে বা না নেওয়া হবে সেটা আমাদের দলীয় নেতৃত্ব স্থির করবেন। খবর দেখতে, খবর শুনতে চোখ রাখুন বেঙ্গল স্কুপের পর্দায়। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে আর সব খবরের আপডেট পেতে পাশের বেল আইকনটি প্রেস করুন।